ফ্রেন্ডস, গুড মর্নিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি। আজকে এসেছি আমি আমার ফ্রিজটাকে আমি কিভাবে ডিপ ক্লিন করি সেটা তোমাদের দেখাবো। আজকে আমি আমার ফ্রিজটাকে ডিপ ক্লিন করব। আর আমি ফ্রিজটা এমনি তো পুরোপুরি তো রোজই মোছা হয়, উপরটা বাইরেটা, কিন্তু ভিতরটা ডিপ ক্লিন করা হয় না। সেটা 10 দিন, 15 দিন, 20 দিন বাদে বাদে করা হয়। কি বেশি এই হলে 1 সপ্তাহ বাদে করি, এরকম ডিপ ক্লিন করা হয়। কারণ ভেতর থেকে সব বের করে ক্লিন করা হয়ে ওঠে না। তার জন্য ওই 15 দিন বাদে কিংবা 20 দিন বাদে আমি ওটা করি। তাহলে চলো আমি কিভাবে আমার ফ্রিজটা ডিপ ক্লিন করি সেটা তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো। এই দেখো আমার ফ্রিজটার বাইরেটা একটু খারাপ হয়ে গেছে, তোমরা একটু ইগনোর করো। কারণ অনেক দিন হয়ে গেছে ফ্রিজটার বয়স, তার জন্য অনেক দাগ টাগ পড়ে গেছে। কিন্তু ফ্রিজটা আমার খুব ভালো চলে, একটু ডিস্টার্ব করে না। 14 বছর হয়ে গেছে কিন্তু একদম এখনও পর্যন্ত একটু ডিস্টার্ব করেনি। আর দেখো ফ্রিজের ওপরে যা যা ছিল আমি সব নামিয়ে নিচ্ছি। আগে কিন্তু আমি প্লাগটা খুলে নিয়েছি। ফ্রিজ পরিষ্কার করার আগে আমি প্লাগটা খুলে নিই, সুইচটা অফ করে প্লাগটা খুলে নিয়েছি। এবার আমি বাইরেটা একটু শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে বাইরেটা মুছে নিচ্ছি। এবার আমি ভিতরে দেখো ভিতরটার অবস্থা যা যা আছে, খাবার টাবার যা আছে সব আমি বাইরে বের করে দেব। বাইরে বের করে দিয়ে তারপরে আমি ভিতরটা পরিষ্কার করব। তাহলে চলো আমি আগে সব বাইরে বের করে দিই, তারপরে ভিতরটা কিভাবে পরিষ্কার করছি তোমাদের বলছি। দেখো সব যা যা ছিল সব বাইরে বের করে দিয়েছি। এবার আমি ফ্রিজের এই ইগুলো সব খুলে ফেলবো। খুলে আমি এগুলো তারপরে পরিষ্কার করব ফ্রিজ। দেখো যা অলংকার গহনাগাটি ফ্রিজের ছিল ভিতরে সব বের করে দিয়েছি। এবার আমি একটা বালতিতে জল নিয়ে তার মধ্যে একটু ভীম লিকুইড দিয়ে দিয়েছি। এবার একটা নেতা দিয়ে আমি ভেতরটা ভালো করে মুছবো। ভীম লিকুইডটা দিলে বেশ ভালো পরিষ্কার হয়। আমি যখনই পরিষ্কার করি না কেন আমি ভীম লিকুইডটা দিয়ে একটু জলের মধ্যে গুলে নিয়ে তারপরে আমি একটা নেতা দিয়ে ভালো করে এটা মুছে পরিষ্কার করে নিই। অনেক সময় অনেক দাগ টাগ পড়ে, আর অনেক পুরনো হয়ে গেছে বলে একটু দাগ হয়ে গেছে, এগুলো আর ওঠে না। অনেক চেষ্টা করেছি কিন্তু ওঠে না। তবু যে আমার ফ্রিজটা এত ভালো চলে এটাই মানে আমি মনে বলবো আমি ভাগ্যের বিষয় আমার, যে আমার ফ্রিজটা খুবই ভালো চলে। এখনও পর্যন্ত একে কোনো মিস্ত্রি দেখাতে হয়নি। একভাবে 14 বছর ধরে একভাবে সার্ভিসিং, 14+ হয়ে গেছে ফ্রিজটার বয়স। তারপরে দেখো আমি ভীম লিকুইড দিয়ে ভালো করে মুছে নেওয়ার পরে আমি একটা বাটিতে একটু জল নিয়ে তার মধ্যে একটু লেবু চিপড়ে দিয়েছি। এবার আমি ওই লেবুর জলটা দিয়ে আমি আর একবার ভালো করে মুছে নেব। তাহলে কি হবে, ফ্রিজের মধ্যে যে গন্ধ টন্ধ হয় ওটা আর হবে না। মানে কম হয়, হবে না তো বললে ভুল হবে, একদমই কম হয়। আমি ভালো করে ওই লেবু জলটা দিয়ে ফ্রিজটা মুছে নেব। এবারে মুছে এটাকে রেখে দেবো এই অবস্থায়, এটা শুকিয়ে যাবে একটু। তারপর আমি দেখো চলে আসছি ফ্রিজের এই গয়নাগাটিগুলো ধুতে। এইগুলো আমি ভীম লিকুইড একটা বাটিতে নিয়ে একটু জল দিয়ে ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ওটা স্কচ দিয়ে দেখো মেজে নিচ্ছি আমি। দেখো আমার মাজা হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে ধুয়ে একটু উপর করে রেখে দেবো, জল ঝরে যাবে। দেখো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। দেখো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি
চলে যাবো। ফ্রিজটাও দেখো অনেকটাই শুকিয়ে গেছে। এবার ফ্রিজটা আমি একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, যাতে কোনো জল টল না থাকে। দেখো ভালো করে মুছে নিলাম ফ্রিজটা। আর আমি যে বাইরেটাও মুছেছি সেটা মনে হয় আমার ইসের থেকে কেটে গেছে কোনোভাবে, যে ফ্রিজের গাটা আমি বাইরেটা পরিষ্কার করেছি সেটা হয়তো ডিলিট হয়ে গেছে। আমি দেখো ওই যে যন্ত্রপাতিগুলো যেগুলো বের করেছিলাম অলংকার ফ্রিজের সব, সেইগুলো এখন ভালো করে মুছে নিচ্ছি। ওটাও জল ঝরে গেছে, তবু ওটা শুকনো দাঁতা দিয়ে ভালো করে আমি ওটা মুছে নিলাম। এবার আমি জায়গার জিনিস জায়গায় রাখবো। দেখো আমি সেট করে দিচ্ছি। আর আমি যখনই পরিষ্কার করি না কেন আমি সব খুলে তারপরে আমি কলে নিয়ে গিয়ে ভালো করে মেজে তারপরে নিয়ে আসি, নিয়ে এসে আমি আবার সেট করি। দেখো সব এখন লাগিয়ে দিচ্ছি এক এক করে। আর তোমাদেরও বলছি, যখন তোমরা যদি ফ্রিজ পরিষ্কার করবে তখন অবশ্যই কারেন্টের সুইচ অফ করে প্লাগটা খুলে তারপরেই পরিষ্কার করবে, এতে কোনো ভয় থাকবে না। সুইচ দেওয়া অবস্থায়, ফ্রিজ চলা অবস্থায় কখনোই ফ্রিজ ডিপ ক্লিন করবে না। দেখো আমি জায়গার জিনিস এবার জায়গায় রাখছি, খাবারের বাটি টাটি যা যা ছিল সব এখন এনে আমি এবার এর ভিতরে রেখে দিচ্ছি। দেখো ভিতরটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি উপরটায় আবার ফ্রিজের কভারটা পেতে দিয়ে আমি সব যা যা ছিল ফ্রিজের উপরে সব আমি আবার এনে রেখে দেবো মুছে টুচে পরিষ্কার করে। একটা ফুলদানি ছিল, একটা কুকুর ছিল, আমাদের একটা ছবি। এবার আমি প্লাগটা আবার লাগিয়ে দেবো। এই ছিল আমার ফ্রিজ পরিষ্কার করা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে। আমার ফ্রিজ পরিষ্কার করাটা কেমন লেগেছে তোমাদের। তো তোমাদের কেমন লাগলো আমার ফ্রিজ পরিষ্কার করা ভিডিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। যারা ভিডিওটা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।